হ্যালো ভিউয়ার্স, আমরা অনেকে শূকর পালন করি, আপনারাও করেন। তো অনেকে কল করে আমাকে জিজ্ঞাসা করেন বাচ্চা আছে কিনা, পিগলেট আছে কিনা। কিন্তু দাম শুনে আপনারা অনেকেই বলেন দামটা একটু বেশি হয়ে যাচ্ছে না। আসলে ভালো জাতের বাচ্চা নিতে গেলে দামটা একটু বেশিই পড়ে, এটা সব জায়গাতেই। আমরা 6,500, 7, 7,500 করে বাচ্চা বিক্রি করি 2 মাসের, 2.5 মাসের। আর আপনারা অনেকে কল করে বলেন দামটা বেশি হচ্ছে, তো কম দামে চান 3,000, 4,000। এরকম রেটে আমাদের কাছে বাচ্চা পাওয়া যায় না। যারা এই রেটে বাচ্চা নিতে চান আমাকে কল করে ডিস্টার্ব করবেন না। অনেক বাজার আছে, যে বাজারগুলিতে শূকরের বাচ্চা 2,000, 2,500, 3,000-এ পাওয়া যায়, ওইখানে গিয়ে ঘুরে কিনতে পারেন। কিন্তু যদি ফার্মিং করেন, ফার্মিংয়ের জন্য ভালো কোয়ালিটির বাচ্চা দরকার। তো ভালো কোয়ালিটির বাচ্চা নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন, অন্যথা কেউ কল করে ডিস্টার্ব করবেন না।